হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দক্ষিণবঙ্গ ইউটিউব চ্যানেল থেকে পাখিদের আড্ডা এবং ব্লগে এসেছি। আমাদের আজকের ব্লগ আমাদের পাখি খুব সহজ পদ্ধতিতে পাখি পালন করে পাখি কতটুকু সুস্থ রাখা যায় এবং পাখিগুলো কতটুকু প্রাণবন্ত থাকে এবং সারাদিন জুড়ে তাদের ছুটোছুটি এবং তাদের খেলাধুলা সব কিছুই কতটা চমৎকার থাকে। এটি হচ্ছে একটি পাখিকে যদি আপনি সময় মতো তার পরিমিত খাবারগুলো তাকে দিয়ে থাকেন, সে খাবার, পানি, সবজি, ফল এগুলো যদি খেয়ে থাকে পাখিটার চমৎকারভাবে সে ভালো থাকে। সো ভিউয়ার্স, আমার পাখিগুলো ভীষণ চমৎকার, কারণ ও যখনই দেখে আমি ক্যামেরা নিয়ে সামনে বসেছি সঙ্গে সঙ্গে আমার সামনে ছুটে আসে। এই পাখিগুলোকে যতটা যত্ন করা যায় ততটাই চমৎকারভাবে ওরা বেড়ে ওঠে। ভিউয়ার্স, আমি রেখেছি পাখিগুলোকে ঠিক এভাবে খাঁচায়। ওদের নান্দনিক সৌন্দর্য ওদের বৃদ্ধি পেয়েছে আমার বাসায়।